এটা হলো Realme 2 Pro এর বক্স। এটা 11 তারিখ অর্ডার করা হয়েছিল রাত্রে। এটা আজকে পেয়ে গেছি, একদিনের মধ্যেই পেয়ে গেলাম ফ্লিপকার্ট থেকে। খুব ভালো লাগলো যে একদিনের মধ্যেই পেয়ে গেলাম। প্যাকেটের মধ্যে আছে একটা বিল, সঙ্গে Realme 2 Pro বক্স মোবাইল। এটা এখন আমরা ওপেন করব। সিল খুলে দিলাম। এটাতে আছে, আমার কাছে যে অপশানটা আছে এটা হলো 4GB 64GB ভেরিয়েন্ট, ব্লু কালার। Realme 2 Pro বক্স, এটা হলো ওশিয়ান ব্লু কালার। ঠিক, চলো এটা ওপেন করা যাক। প্রথমে আছে ইউজার ম্যানুয়াল, এটা সাইডে রাখছি। একটা সিলিকন কেস, দেখে মনে হচ্ছে এটা বেশ ভালো। আর এটাতে কিছু নেই। এটা হলো আমাদের Realme 2 Pro মোবাইল, এটা সাইডে রাখলাম। তারপরে কি আছে, এটা কিছু নেই। সাথে আছে একটা, দেখা যাক, USB টু মাইক্রো USB কেবল, আর একটা পাওয়ার অ্যাডাপ্টার। এটা হচ্ছে আউটপুট 5 ভোল্ট 2 অ্যাম্প, মানে ফাস্ট চার্জার নয়। ওপোর ব্র্যান্ডিং আছে এটাতে, ওপো ব্র্যান্ডিং। আর কিছু নেই। সিম ইজেক্টর টুলটা কোথায়, এখানে কোথাও থাকবে। হ্যাঁ, এটা খুলে এখানে সিম ইজেক্টর টুল আছে। এবার আসা যাক আমাদের মেন মোবাইলে। ওয়াও, এটা হলো ব্লু কালার। স্টিকারটা তুলে দিচ্ছি। বডিটা গ্লাস ফিনিশ হলেও পলিকার্বনেটের তৈরি। এখন দেখি কোথায় কি আছে। উপরের দিকে একটা সেকেন্ডারি মাইক, নয়েজ ক্যান্সেলেশন মাইক। ডান দিকে পাওয়ার কি, নিচে 3.5mm জ্যাক, মাইক্রো USB পোর্ট, স্পিকার। বাম দিকে আছে সিম ট্রে আর ভলিউম আপ অ্যান্ড ডাউন কি। এখন আমরা সিম ট্রেটা ওপেন করে দেখব এটা হাইব্রিড সিম নাকি নর্মাল সিম। ওয়াও, এটাতে Realme 2 Pro একটা ভালো কাজ করেছে, যেটাতে একসঙ্গে দুটো সিম কার্ড ও একটা মাইক্রো SD কার্ড লাগানো যেতে পারে। আর মাইক্রো SD কার্ডটা 256GB পর্যন্ত এক্সপেন্ড করা যেতে পারে।